বানের জলে ভাসছে সিলেট। বন্যার ভয়াবহতা বাড়ছে, ভয়ঙ্কর রূপে তলিয়ে যাচ্ছে সিলেট সুনামগঞ্জ। ৬০ বছর হয়ে গেছে, কিন্তু এইরকম পানি দেখছি না সিলেট টাউনের উপরে। You can see straight through my life. Oh, there's something in my chest that I can't hide. When feelings get involved, I'm terrified. 'Cause I've been here before and said goodbye. Oh, are you the one when I try to look, I wish I'd find? Oh, হ্যালো গাইস, অবস্থা তো কিন্তু বেশি ভালো না। আমরা সিলেট যে মোমেন্টে আসছি সেই মোমেন্টে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে বাইরে। 3 দিন টানা বৃষ্টি হইতেছে। তো আপনারা অবশ্য ভিডিওর সিনেমেটিক্স দেখবেন যে কী কী অসুবিধা হইতেছে। পুরো উপশহর পানিতে ডুবে গেছে সিলেটে। অলরেডি প্রচুর মাত্রায় বৃষ্টি হইতেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। এই যে আমার ফ্রেন্ড আশিক আছে আমার সাথে আছে হাসান। তো আমাদের আসলে হোটেলে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে আমরা চিন্তা করলাম যে আমরা এখানে আশিকের নিজেদের বাসা আছে আরেকটা। তো আমরা চিন্তা করলাম আমরা ওইখানে কেন চলে যেতেছি না। পরে আমাদের সাডেন প্ল্যান হইলে আমরা ওইখানে যেতেছি। তো আমরা এখন রেল স্টেশন থেকে নামলাম। রেল স্টেশন থেকে বের হয়ে আমরা একটা সিএনজি ধরছি। সিএনজি দিয়ে ডাইরেক্ট আমরা কই যাইতেছি, আমরা টিলাঘর। আমরা যেতেছি এখন টিলাঘর ওদের বাসায়, ওইখানে আমরা স্টে করব। যে সময়টা আসছি এই সময়টা সিলেটের অবস্থা খুবই খারাপ, এটা আপনারা দেখতে পারবেন। আমরা আসলে আমরা আপনাদেরকে দেখাইতে চাই আপনাদের জন্য কতটা কষ্ট করতেছি। মামা আপনি একটু মোবাইলটা যদি দেখান, আমরা ওয়াটার প্রুফিং কেস ব্যবহার করতেছি মোবাইলের জন্য, যেন বৃষ্টির মধ্যে আপনাদেরকে নিরবিচ্ছিন্ন সবগুলো ভিডিও দেখাইতে পারি। আমরা কিন্তু সারাদিন বৃষ্টিতে ভিজবো আজকে, শুধু আপনাদের জন্য, আপনাদেরকে বৃষ্টির ফিলটা দিব দেখা, বা সিলেটের যে বৃষ্টি সেই ফিলটা কেমন হয় এই ফিলটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো এই কথায় একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করা যাক প্লিজ। পুরা সিলেট পানির নিচে, সব জায়গায় পানি, রোডের উপরে পানি, পুরা সিলেট পানিতে তলানো। গুড মর্নিং গাইস। তো আসলে আজকে আমরা ছিলাম আমার এই ফ্রেন্ডের বাসায়। তো এটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, তখন আমরা ঘুমে মনে করেন মগ্ন ছিলাম পুরাই। এটা দেখানোর সুযোগ হয় না যে কোন বাড়িতে ছিলাম বা কেমনই ছিলাম। এই বাড়িটাতেই ছিলাম, এখন দেখে নেন এটাই আমার ফ্রেন্ডের বাড়ি। আর আমরা এখানে আসছি হচ্ছে ভোর 6টা বাজে আমরা পৌঁছাইছি। ভোর 6টা বাজে পৌঁছায়া আমরা নাস্তা করছি, নাস্তা কইরা আমরা ঘুম দিয়ে আমরা মাত্র উঠলাম। এখন বাজে 10:30। আর টানা 24 দিন নাকি সিলেটে বৃষ্টি পড়তেছে। তো এখন বৃষ্টির অবস্থা আপনারা দেখতে পারতেছেন। সিলেট অর্ধেক শহর পুরাপুরি মনে করেন ডুবে গেছে পানির নিচে। তো আমরা এমন একটা টাইমিংয়ে আসছি যে মানে ভাই নিজের উপরে এখন হাসি আসতেছে যে ভাই কী টাইমিংয়ে আসছে, বৃষ্টি নাকি 25 দিন ধরে টানা পড়তেছে। তো আমরা ভাই আপনাদের জন্য নিবেদিত প্রাণ, আমরা থেমে নাই। আমরা মাত্র 2 ঘন্টা ঘুমাইছি, সারা জার্নি করছি ট্রেনের। এখন আমরা এই বৃষ্টির মধ্যেই যাইতেছি টিলাঘরে।
তো কই যেতেছি আমরা? টিলাঘরে যা দেখি আমরা ওইখানে জাফলং বা জাফলংয়ের যদি রাস্তা ঠিক থাকে তাহলে জাফলংয়ে যাবো, আর যদি জাফলংয়ের রাস্তা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে সাদা পাথর যাবো, আর জাফলং সাদা পাথর দুটো রাস্তা যদি খারাপ থাকে তাহলে অন্য একটা প্ল্যান নেবো, দেখি কি হয় ভাই। আপনার তো সাথে থাকবেনি, দেখবেনি, সমস্যা নাই। তো সবাই এখন একবারে খিস খেয়া রয়েছে, কারণ কাউরি মজা তো সারা জার্নি করে 2 ঘন্টা ঘুমায়, এই বৃষ্টির যে ঠান্ডা পানি ভাই, এটার মধ্যে দেখুন আমাদের হাঁটতে হবে ভাই। আমাদের দেখেন কোনো রেনকোট নাই, কিচ্ছু নাই, ছাতা নাই, কেউই নিয়ে আসি নাই সাথে। আমরা তো জানি না যে এমন বৃষ্টি হবে, আমরা ওয়েদার রিপোর্টও দেখে আসি নাই, আর বাংলাদেশের ওয়েদার রিপোর্টের উপর আমাদের বিশ্বাস হচ্ছিল না যে হয় বলে একটা হয় একটা। তো যাই হোক, দেখি কি হয়, সারাদিন কত রকম মজা হয় দেখতে পারবেন আমাদের সাথে থাকলে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম যে আমরা জাফলং নাকি সাদা পাথর যাবো, আমরা কনফিউজ আছি। সাদা পাথর রোডটা আমরা যা খবর নিলাম অলরেডি অফ, তো আমরা এখন যাচ্ছি জাফলং, অলরেডি বাসে আছি। তো প্রচুর বৃষ্টি করতেছে, আপনাদের যদি দেখায় বাইরে অল টাইম বৃষ্টি করতেছে। হ্যালো হোয়াটসঅ্যাপ। তো আমরা এখন আছি জাফলং ঝর্ণার পয়েন্টে। তো আমার পিছনে আপনারা দেখতে পারতেছেন নাকি আমি জানি না, আমার পিছনে ইন্ডিয়া, আমার পিছনে ইন্ডিয়া। তো আমরা সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে, আমরা সারাদিন বৃষ্টিতে ভিজতেছি। তো দেখেন আপনারা একটু দৃশ্যটা দেখেন কত সুন্দর। আমি জানি না কতটুকু ক্যামেরা চোখ দিয়ে কতটুকু আপনাদের ভালো লাগবে, খুব কিন্তু সুন্দর একটা ভিউ। তো এখানে আমি আছি, আমার ফ্রেন্ডরা আছে, আমরা আসছি। আমরা এখন যাব হচ্ছে ইন্ডিয়ার ঝর্ণায়। ইন্ডিয়ার নাকি একটা ঝর্ণা আছে সামনে দিয়ে দেখা যায়, ওটা ইন্ডিয়ারই, ঝর্ণাটা নাকি ইন্ডিয়ারই, কিন্তু বাংলাদেশের মানুষদেরকে, টুরিস্টদেরকে ঢুকতে দিতেছে ওরা। তো মামা, এই ঝর্ণাতে কি আপনি কোনোদিন গেছেন? আমি কিন্তু কোনোদিন যাই নাই, আপনি কোনোদিন গেছেন? গেছি। এমনি যাইতেছে? এই ঝর্ণাটা কি ইন্ডিয়ার? ঝর্ণা হচ্ছে ইন্ডিয়ার ভিতরে পড়ছে, বাট বাংলাদেশকে, বাংলাদেশি মানুষদেরকে অ্যালাউ করেছে। আমাদের যাইতে দিবে তো? দিবে। আমরা শুনতে পারছি যে এখানে নাকি 20-22 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, আর সামনেও বৃষ্টি হবে আরো কয়েকদিন। তো সিলেটের অবস্থা খুবই খারাপ, না আসে বেটার, না আসে বেটার হবে। আমরা আসছি, আমরা জানতাম না এটার ব্যাপারে, কিন্তু আশা করছি আমরা ঘুরতে আসছি, ঘোরার উদ্দেশ্যে আসছি, আমরা ঘুরবো। তো
হ্যাঁ, এটা তো আমরা কেউ থামাতে পারবে না। না রাইট, ইনশাআল্লাহ। কেউ থামাইতে পারবে কেউ না। থামাতে পারবে না। ঠিক আছে, আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরবো ইনশাআল্লাহ। আমরা বৃষ্টি হোক, তুফান হোক, ঝড় হোক, যখন যাই হোক, আমরা ঘুরতে আল্লাহ আসছি, যদি ঘুরবো। চায় আমরা অবশ্যই ঘুরবো, এবং আপনারা ইনশাআল্লাহ। যদি চান আপনাদের সাপোর্ট দরকার। আর তাছাড়া কিছু কিছু সিনেমেটিক্স এর আগেও দেখছেন, এরপরেও দেখবেন, সিনেমেটিক্স নেওয়ার চেষ্টা করতেছি। আর অডিও কোয়ালিটির জন্য আমি আসলে খুবই সরি, অডিও কোয়ালিটির জন্য, বিকজ অফ আমাদের যে বৃষ্টির কারণে আমরা ইন্টারনাল মাইক ইউজ করতে পারতেছি না, কারণ বৃষ্টি, আমার মাইকটা তো আর ওয়াটারপ্রুফ না। আর আমরা যে ক্যামেরাটাও ইউজ করতেছি সেটাও আমরা একটা কভার দিয়ে, ওয়াটারপ্রুফিং কভার দিয়ে আমরা ইউজ করতেছি। এর জন্য আপনাদেরকে হয়তো বা কিছু কিছু ভিডিও দেখাইতে পারতেছি। আর আমরা এখন যে জায়গাটা আছি এটা একটা ছাউনি, আপনাদেরকে দেখাই, এটা একটা ছাউনি, আমরা ছাউনির মধ্যে আছি। এর জন্য আমরা ভিডিও কইরা অডিও সুন্দরভাবে আপনাদের কাছে ডেলিভারি করতে পারতেছি। বাট অন্য অন্য জায়গায়, সব জায়গায় তো ছাউনি নাই, সব জায়গায় আমরা আপনাদেরকে অডিও ডেলিভারি করতে পারি না, বিকজ অফ আমাদের মোবাইলটা আপনার কেসের ভিতরে থাকে, ওয়াটার প্রুফিং কেসের ভিতরে থাকে। তো এর জন্য প্রথমে ক্ষমা চাই নিতেছি। তো আসলে এই ওয়েদারটা মানে ব্লগ ফ্রেন্ডলি না, ব্লগিং করার জন্য না। তারপর আমরা যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, কতটুকু পারতেছি জানি না, কারণ আমাদের কাছে কিন্তু আমরা কিন্তু ডিএসএলআর নিয়ে আসি নাই, আমরা মোবাইল দিয়ে ভিডিও করতেছি। আমার ফ্রেন্ডের মোবাইল আছে, আমার মোবাইল আছে, আরেকটা ফ্রেন্ডের মোবাইল আছে, আমরা এগুলোতে ভিডিও করতেছি। তো কতটুকু ভালো লাগবে জানি না, কিন্তু দোয়া করবেন ইনশাআল্লাহ, যদি সাথে থাকেন। আসলে সামনে অনেক কিছু ভালো হইতে পারে, হইতে কতক্ষণ, দেখা গেছে যদি আপনাদের সাপোর্ট পাই আমি কিনা ফেলবো, আমি হয়তো বা গোপ্রো কিনা ফেলবো, বা আমি আরো হয়তো বা ড্রোন কিনা ফেলবো, তখন ড্রোন শট দেখতে পারবেন আপনারা। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট দরকার, কিছু না থেকে কিন্তু কিছু হয় না, কিছু থেকে কিছু হয়। তো আপনারা দোয়া করবেন। আর সামনে আমরা যাবো এখন ঝর্ণার কিছু ভিডিও আপনারা দেখতে পারবেন। হয়তোবা আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, বিকজ আপনাদেরকে আগেই বললাম আমার মাইকের ইস্যু আছে, আমার মাইক ইউজ করতে পারতেছি না। তো ইনশাল্লাহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলেন আমরা দেখি। আরেকটা ফ্যাক্ট হচ্ছে, আপনার এই ঝর্ণায় আসতে হলে 5টার আগে আসতে হবে। 5টার পরে কিন্তু আপনাকে এখানে প্রবেশ করা নিষেধ। আপনি 5টার পরে এখানে প্রবেশ করতে পারবেন না, আপনার অবশ্যই 5টার আগে আসতে হবে ঝর্ণাটা দেখা। এটা কি বিজিবিদের আন্ডারে নাকি মামা? না না, এটা বিজিবিতে আন্ডারে না, এটা বিএসএফ এর আন্ডারই, কিন্তু ওরা বাংলাদেশি টুরিস্ট এলাও করে আর কি। হ্যাঁ, ওরা চার্জ করে, অবশ্যই টাকা চার্জ করে, 10 টাকা করে পার পার্সন চার্জ করে। আচ্ছা আচ্ছা, তাও ভাই ভালো, যদি ঢুকতে দেয় তাও তো ভালো। আর চেষ্টা করবো আপনাদেরকে এখানে কিছু ভিডিও দেখাইতে, দেখবেন ইনশাআল্লাহ। আমরা এখন শিলংয়ের সামনে কাছাকাছি, তামিল বর্ডার থেকে। অনেক ক্লাউডি, মারাত্মক একটা ভিউ।
হ্যালো গাইস, তো আপনারা ভাবতে পারেন যে ভিডিও জাফলং যাওয়া পর্যন্তই আসছে, এরপরে ভিডিও কই। তো আসলে খুব দুঃখের সাথে জানাতেছি যে আমরা ভিডিও করতে পারি নাই। আমরা যখন জাফলং গেলাম তখন মোটামুটি সিচুয়েশন আন্ডার কন্ট্রোলে ছিল, কিন্তু যখন জাফলং থেকে রিটার্ন করতেছি তখন বাসের মধ্যে লোকজন বলতেছে সিলেটের অবস্থা ভালো না। এর মধ্যে দেখলাম জাফলং যাওয়ার সময় যত রোডে পানি ছিল এর থেকে আরও 1 হাত পানি এই জাস্ট 4-5 ঘন্টার মধ্যে বাইরে গেল রোডের মধ্যে। আর লোকরা বরাবরই করতেছে যে 3টা যে পাওয়ার স্টেশন আছে ওটার থেকে অলরেডি একটা বন্ধ করে দিয়েছে, কারণ পানি ঢুকে গেছে পাওয়ার স্টেশনে। পাওয়ার স্টেশন বন্ধ করা মানে কারেন্ট থাকবে না। আর আরেকটা কথা শুনলাম, নিউজ শুনলাম, সেটা হচ্ছে যে রাত 3টার পর বা 4টার পর বাস বন্ধ থাকবে, বাস ট্রেন প্লেন সব বন্ধ থাকবে। তো আমরা জাফলং থেকে আস্তে আস্তে অলরেডি বাইজা গেছিল হলো 6-7টা। এরপরে আবার আমাদের যাওয়ার ছিল মাজারে, 2টা মাজারে গেলাম, যেতে যেতে হয়ে গেছে রাত 11টা। এর মধ্যে এই হুড়াহুড়ির মধ্যে আমরা ছিলাম ভয়ে বাস পাই কিনা বা আসতে পারি নাকি ঢাকায়, কারণ বিদ্যুৎ থাকবে না। বিদ্যুৎ না থাকলে আমরা ফোন চার্জ দিতে পারবো না, যোগাযোগ করতে পারবো না, প্লাস থাকার ভালো ব্যবস্থা ছিল না, কারণ অলরেডি আমার ওই ফ্রেন্ডের বাড়িতে পানি উঠে গেছিলো, 1 হাত পরিমাণ পানি উঠে গেছিলো বাসায়। তারপরে সব কিছু নেই, তা ঝামেলায় পড়ে গেতাম। দ্যাটস ওয়াই আমরা যত তাড়াতাড়ি পারছি আমরা ব্যাক করছি। আপনারা ভিডিওতে দেখতে পারবেন যে আমরা সিলেট যে বটতলা বাস স্ট্যান্ড আছে ওইখানেও পানি উঠতে শুরু করছিল অলরেডি। আর আমরা রাত 12:30 বাজে রওনা দিছি সিলেট থেকে, 3টা বাজে বাস অফ করে দিয়েছে। সিলেটের থেকে ঢাকার সাথে ঢাকা আসার যে রুটগুলো ছিল সবগুলো বন্ধ, ট্রেন প্লেন বাস সব কিছু বন্ধ। মানে আমরা জাস্ট 2.5 ঘন্টা পরে যদি আমরা রওনা দিতাম আমরা এখন থেকে আটকা থাকতাম। তো দ্যাটস ওয়াই আমরা ভিডিও করতে পারি নাই, তখন সিচুয়েশনও ছিল না, খুব দৌড়াদৌড়ির মধ্যে, এবং বৃষ্টিও ছিল প্রচুর। তো আপনারা আশা করি দেখছেন খুব খারাপ অবস্থা সিলেটের, আপনারা সিলেটের জন্য দোয়া করবেন।